আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ইন্ডাস্ট্রিয়াল ল্যাব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আমার সামনে একটি তোশিবা ব্র্যান্ডের ইনভার্টার দেখতে পাচ্ছেন, যেটার মডেল হচ্ছে VF-S11। এটা 4 কিলোওয়াটের একটি ইনভার্টার, যেটা ইনপুট আউটপুট দুইটাই 3 ফেজ। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমি এটা পাওয়ার ইনপুট করব। আপনারা খেয়াল করুন, এটা হচ্ছে RST প্রথম তিনটা, এটা হচ্ছে ইনপুট কানেকশন। আর এই পাশে UVW, এটা হচ্ছে আমাদের আউটপুট বা মোটর কানেকশন। আমি এখন ইনপুট কানেকশন করব। ইনপুট কানেকশন করা হয়ে গেছে, আমি এখন পাওয়ারটা অন করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার চলে এসেছে। আমি এটা কিপ্যাড মোডে করে নিয়েছি। আমি এখন এটা রান দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন OCA অ্যালার্ম চলে এসেছে। আমি অ্যালার্মটা রিসেট করতেছি। অ্যালার্ম চলে গিয়েছে। খেয়াল করুন, আমি যখনই রান দিচ্ছি তখনই OCA অ্যালার্ম চলে আসতেছে। বন্ধুরা, যেহেতু OC অ্যালার্ম আসছে, যার মানে হচ্ছে ওভার কারেন্ট, এবং আমরা বুঝতে পারতেছি যে এটা কারেন্ট রিলেটেড অ্যালার্ম। তাহলে অবশ্যই সর্বপ্রথম আমাদেরকে ইনভার্টারের পাওয়ার কাট চেক করতে হবে। পাওয়ার কাট থেকে মূলত এই সমস্যাগুলো হয়। তো পাওয়ার কাটের কোন কোন অংশ আমরা চেক করব? হ্যাঁ বন্ধুরা, কারেন্ট রিলেটেড সেহেতু আমরা অ্যাট ফার্স্ট সিটিগুলো চেক করে নেব। সিটি, দ্যাট মিন্স কারেন্ট কয়েল, যেটা ইনভার্টারে কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে সেটা কন্ট্রোলিংয়ের জন্য সিটি ব্যবহার করা হয়। এবং সিটি চেক করার পরে আমরা অপটোকাপলারগুলো চেক করে নেব। প্রথমে আমি কভারের লকগুলো সারিয়ে কভারটা আলাদা করে নিচ্ছি। ডিসপ্লের লাইনটা আউট করে দেব। এটা আমাদের পাওয়ার কাট। খেয়াল করুন, পুরো ইনভার্টারটি আমি পার্ট বাই পার্ট আলাদা করে ফেলব কাজের সুবিধার্থে। দুইটা অংশ দেখতে পাচ্ছেন, এটা ইনপুট কানেকশনের জন্য, যেটা 3 ফেজ আমরা এখানে ইন করলে সেটা বিভিন্ন সিস্টেমে আমাদের মডিফাই হয়ে আমাদের IGBTতে প্রবেশ করে। সেই ইনপুট কানেকশনের জন্য এই সার্কিটটা ব্যবহৃত হয়েছে। আর এটা মূলত আমাদের কন্ট্রোলিং কার্ড, পাওয়ার কার্ড, এবং পাওয়ার কন্ট্রোলিং সিস্টেমটা এই পাশে রয়েছে। খেয়াল করুন। আর এই পাশে ছোট্ট একটা সার্কিট দেখতে পাচ্ছেন, এটা মূলত আমাদের সিটি। এই সাদা অংশটাই হচ্ছে আমাদের সিটি। তো আমি এখন পাওয়ার কার্ডটা খুলে আলাদা করে নিচ্ছি। সব স্ক্রুগুলো খুলে নিলাম। এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এটা IGBT যেন লুজ কানেকশন না হয়, এজন্য এখানে একটা ঢাকনা দিয়ে স্ক্রুটা টাইট করে রাখা হয়েছে। বন্ধুরা খেয়াল করুন, পুরো পিসিবিটা পেস্ট দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে। তো এটা সলিউশন করা যদিও কঠিন হবে আমার জন্য, তারপরেও আমি চেষ্টা করব এটা সলিউশন করার জন্য। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা IGBTর সাথে, এটা IGBTর সাথে এই কানেকশনগুলো লেগে যাচ্ছে। উপরের ঢালাইগুলো তুলতে চাইলে এখানে একটু হিট দিতে হবে। হিট দিলে আঠাগুলো উঠে যাবে। খেয়াল করুন, সমস্ত আঠাগুলো আমি তুলে ফেলতেছি। আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। খেয়াল করুন, এটা আমাদের সিটি কানেকশন। আমি সিটিটা আউট করে নিয়েছি। সিটির এক পাশে ইন্ডাক্টর কয়েল থাকে এবং অপর পাশে একটা সার্কিট ব্যবহার করা হয়। তো আমি এখন এই সার্কিটটা চেক দিব। খেয়াল করুন, এখানকার এই পজিটিভ লেগটা ক্যাপাসিটরের এই পজিটিভ লেগের সাথে সরাসরি কানেকশন হয়েছে।
আমি মিটার দিয়ে মেপে দেখাচ্ছি। মিটারটি ডায়োড মোডে রেখে ভিউয়ার্স আপনারা একটা সাউন্ড পাচ্ছেন। খেয়াল করুন সরাসরি কানেক্ট হয়ে আছে এবং এই ক্যাপাসিটরটি দেখতে পাচ্ছেন উপরের যে কভারটা ফুটে গেছে এবং এদিকে ফুলে গেছে অনেকটাই। তো এটার পরিবর্তে আমি এটা 10 মাইক্রোফ্যারাড 50 ভোল্টের ক্যাপাসিটর, এখানে আমি নতুন একটা ক্যাপাসিটর লাগিয়ে দেব। আমার হাতে একটি নতুন ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটরটি এখানে লাগিয়ে দেব। বন্ধুরা আমি পুরাতন একটা সার্কিট থেকে নতুন একটা সিটি খুলে নিয়েছি। এই খুলে এখন এটা আমাদের সার্কিটে লাগাবো, লাগিয়ে আমি এটা চেক করব। তো এটা এখন লাগিয়ে ফেলব। ভালোভাবে সোল্ডার করে দিতে হবে। পুরোটা সোল্ডারিং করে লাগিয়ে দিচ্ছি। থিনার দিয়ে ওয়াশ করে নিতে হবে। সার্কিটগুলো পার্ট বাই পার্ট আবারও লাগিয়ে দিলাম। এখন আমি ডিসপ্লে কানেকশন করেছি, এখন পাওয়ার কানেকশন দিয়ে আমি এটা জাস্ট চেক করব। কানেকশন করে দিয়েছি, এখন আমি পাওয়ার অন করে দেব। পাওয়ার অন করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আন্ডার ভোল্টেজ অ্যালার্ম আসতেছে। আমি এটা রিসেট করব। দেখতে পাচ্ছেন এটা রিসেট হয়ে গিয়েছে। এখন আমি এটা রান করে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ইনভার্টারটি পুরোপুরিভাবে রানিং হয়ে গেছে। এখন এটা আমি আবারও স্টপ করে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সাথে সাথে স্টপ হয়ে গেল। তো আমাদের OCA অ্যালার্মটা আগে যখন রান দিতাম সাথে সাথে OCA অ্যালার্ম চলে আসতো, কিন্তু OCA অ্যালার্মটা পুরোপুরিভাবে চলে গিয়েছে। তো ভিউয়ার্স আমি চেষ্টা করেছি সর্বোচ্চটা দেখানোর জন্য। Toshiba VF-S11 রিপেয়ারিংয়ের জন্য এটাই ছিল আজকের ভিডিও। তো ভিউয়ার্স আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।